হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মিন্ট অ্যান্ড ক্লোভস। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইল চিকেনের একটা রেসিপি। বাড়িতে বসেই চিকেনের স্বাদ রেস্টুরেন্টের মতোই পাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে 300 গ্রাম মতো চিকেন নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিলাম রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। এরপর এর সাথে আমি দেব অল্প সর্ষের তেল। মিশ্রণটিকে ভালোভাবে মাখিয়ে 30 মিনিটের জন্য ম্যারিনেশনে রেখে দেব। 30 মিনিট হয়ে গেছে, ম্যারিনেশনও কমপ্লিট। এবার রান্নাটা শুরু করব। কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার দেব রসুন বাটা। রসুনটা আগে দিলে রসুনের কাঁচা গন্ধটা আর থাকে না। তারপর ভালোভাবে এটাকে নেড়ে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দিলাম আদা বাটা। আদাটা পরে দিলাম যাতে তেতো ভাবটা না থাকে। দিলাম স্বাদ মতো লবণ, দিলাম লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দেব এই চিকেনের আসল উপকরণ, কাজু বাটা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এবার চিকেনগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ এটাকে রান্না করব। ঢাকনা খুলে দিয়েছি। একটু নেড়ে দিলাম চিকেনগুলোকে। মাংস কষানো আমার হয়ে গেছে। এবার এতে একটু জল দিয়ে দেব। এবার মাংসটা 25 থেকে 30 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে রাখবো। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে দেবো যাতে লেগে না যায়। শেষে ছড়িয়ে দিলাম একটু কসুরি মেথি। আমাদের চিকেন কারি রেডি। একদম রেস্টুরেন্টের স্বাদের মতোই। গরম গরম পরোটার সাথে এটা দারুণ লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।